আজ থেকে বাচ্চাগুলোর বয়স 8 দিন হয়েছে। এই দেখো কিভাবে পানি খাচ্ছে। বাচ্চাগুলি ঠান্ডা লাগছিল। বোর্ডিংটা ঠিক মতো হয় নাই আমার, কারণ লাইট লাগাইছিলাম একদিন পরে, ওই প্রথম দিনই সব অবস্থা। এর জন্য ওদের অবস্থা ওইরকম যতটুকু বড় হওয়ার কথা অতখানি বড় হয় নাই কিন্তু। এই যে তারপরেও পানিতে খালি ভিজে, পানিতে ভিজে। দেখো হাঁসের অবস্থা কি, একটা বৃষ্টিতে ভিজছে, পানিতে ভিজছে। হাঁসের বাচ্চা কিন্তু অত বড় হয় নাই, কিন্তু আমার আগের হাঁসের বাচ্চাগুলি যেগুলি ওই গেছে বছর শীতের মধ্যে, শীতে বৃষ্টি আসছিল, ঠান্ডায় মারা গেছে। ওই বাচ্চাগুলো অনেক দ্রুত বড় হয়েছিল, 7 দিনে আরো অনেক বড় সাইজ হয়েছিল। অবশ্য এবার একটা জিনিস ভালো হয়েছে, উম, ওইবারের বাচ্চাগুলি আমার সব এক সাইজ, 1 কেজির উপরে যখন সাইজ হয়েছিল তখন মারা গেছে। আর এখন যদি অসুস্থ হয়ে দুইটা বাচ্চা আমার অলরেডি মারা গেছে। 10টা বাচ্চা ছিল, এখন 8টা আছে। তো মোটামুটি এখন দুই একটা আরো যদি মারা যাওয়ার সম্ভাবনা আছে, যদি মারা যায় বাকিগুলি আর সহজে অসুস্থ হবে না, কারণ এরা একবার অসুস্থ রিকভারি করে উঠলে আর কোনো সমস্যা হয় না।